ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও এখন আগের থেকে অনেকটাই ভালো আছি। কিন্তু এই জ্বরটা হয়ে গেলে কিন্তু বেশ অনেক দিন ধরে কাশি থাকে, আর আমার পুতুলেরও খুব কাশি হয়েছে। আমরা বড়রা তো কাশছি, তার সাথে সাথে পুতুলের বেশ কাশি হয়েছে। তো বাচ্চাদের কাশি সর্দি এগুলো হলে না খুব চিন্তা লাগে, কারণ যদি একবার বুকে কফ বসে যায় তাহলে কিন্তু খুব মুশকিল। তো ওষুধ তো দিচ্ছি ওকে আমি, ঘরোয়া কোনো উপায়ে কিছু করলে যদি কাশিটা একটু কমে বা ওর যদি একটু আরাম হয়। সবার আগে এখানে আমি তেলটাকে বানিয়ে নেব। এই তেলটা বানানোর জন্য লাগবে রসুন আমি এখানে 2 থেকে 3 কোয়া মতন নিয়েছি, আর দেব অল্প করে কালো জিরে। এই তেলটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলেই বানাবো। রসুনগুলোকে একটুখানি ছিঁচে নিলে ভালো হয়। দেখো এখানে বাটি বসিয়ে আমার যতটা পরিমাণ সর্ষের তেল লাগবে দিয়ে দিলাম, আর এবার এর মধ্যে আমি কালো জিরেটা দিয়ে দেব। একটু তেলটা গরম হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেব রসুন। কিন্তু রসুনটা দেওয়ার পরে খেয়াল রাখতে হবে যাতে রসুনটা কোনো রকমভাবে পুড়ে না যায়, তার জন্য আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এবার তেলটাকে আমি একটা বাটিতে ছেঁকে নিয়েছি। তো দেখো তেলটাকে তো গরম করে এক্ষুনি নিয়ে আসলাম, এটা একদম হালকা উষ্ণ উষ্ণ গরম আছে। এইবার এইটাকে আমি কি করব, ওর বুকে, পিঠে আর পায়ের তলায়, হাতের তলায় মাখিয়ে দেব। আমি ওকে সকালবেলার দিকে, সকাল ঠিক না বেলার দিকে একবার দিয়েছিলাম, আর এখন একবার দেবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রত্যেকটা বাচ্চার না যদি এরকমভাবে সর্দি কাশি হয় না, ওরা প্রচণ্ড পরিমাণে কিন্তু কষ্ট পায়, বলতেও পারে না সেরকমভাবে মুখে, তার জন্য খুব কষ্ট পায়। তো দেখো সর্ষের তেলটাকে খুব ভালো করে হাতে এরকমভাবে নিজে তালুতে দিয়ে নিয়ে এবার ওর বুকে মালিশ করে দিচ্ছি আমি। এতে কি হবে, ওর একটু আরামও লাগবে আর ভালোও লাগবে। এই জ্বরটা হওয়ার পর থেকেই না পুতুল খুব কাশছে। একইভাবে এবার কিন্তু একটু পিঠেও ওর তেলটাকে মালিশ করে দিয়ে দেব। দেখতে পাচ্ছ কিরকম কাশছে পুতুল। একইভাবে তেলটাকে এরকম ভাবে কিন্তু আমি পিঠেও ওর মালিশ করে দেব। বস, এরকম ভাবে মালিশ করে দাও। আবার একটু তেল নাও হাতে নিয়ে, বাচ্চাদের হাতের তালু, বাচ্চাদের যদি এরকম ভাবে হাতের তালু, পায়ের তালু যদি ওদের এরকম ভাবে একটু তেল দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু ওদের হাত পাটা গরম থাকে এবং কাশি সর্দি ব্যাপারটা কিন্তু অনেকটা কমে যায়। সেম একইভাবে কিন্তু পায়ের তলাতেও আমি খুব ভালো করে ওর তেল লাগিয়ে নেব। এই পায়ের তলাতেও তেল লাগিয়ে নেব। এখন বর্ষার সময়, বৃষ্টিও হচ্ছে যেহেতু, একটু ঠান্ডা ঠান্ডাই আমেজ, তার জন্য বেশ কাশিটা ওর বসে গেছে। ওর জন্য এইভাবে ওকে তেলটা আমি মাখাচ্ছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম আমি। তোমরা যারা নতুন মা হয়েছো বা যারা ভাবছো বাচ্চাদের ঠান্ডা লেগে গেলে কি করবে, ঘরোয়াভাবে এটা একটু করে দেখতে পারো। ভালো হয় এর মধ্যে যদি একটুখানি জায়ফল দিয়ে দেওয়া যায়। জায়ফল কিন্তু ঠান্ডা ফান্ডা লাগাতে অনেকটা মানে কার্যকরী হয়, কিন্তু আমার কাছে যেহেতু জায়ফল নেই আমি তাই জায়ফল দিতে পারিনি। তোমরা চাইলে এই রসুন, কালো জিরে আর একটু জায়ফল হালকা একটু থেতো করেও দিয়ে বাচ্চার গায়ে লাগাতে পারো, কোনো অসুবিধা নেই তাতে। অবশ্যই যদি তোমার বাচ্চা সর্ষের তেল মেখে থাকে তবেই তুমি বাচ্চার স্কিনে এগুলো দিও, কারণ যদি বাচ্চার গায়ে সর্ষের তেল না দিয়ে থাকো তাহলে আগে একটু দেখে নিও যে বাচ্চার গায়ে র্যাশ বেরোচ্ছে কিনা, কারণ অনেক সময় হয় সর্ষের তেলটা যেহেতু একটু মোটা জাতীয় তেল, তার জন্য কিন্তু অনেক সময় আছে বাচ্চার গায়ে দিলে
বাচ্চার কিন্তু র্যাশ বেরিয়ে যেতে পারে। এই পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও যদি কিছু জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানিও, কারণ আমার পুচকেটাও খুব কাশছে, তোমরা তো শুনতেই পেলে, তাই বললাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, তো দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। আজকের মতন টাটা।